সকালবেলা উঠে চা নিয়ে বসে পড়েছি টিভি দেখতে। টিভিতে রিমোটটা কিছুতে সেন্সারটা কাজ করছে না, তাই রিমোটটাকে কিছুটা মারলাম। এবার টিভিটা চলেছে। এইবার আমি চা বিস্কুট খেতে খেতে টিভি দেখবো খানিকক্ষণ। চুলটা অনেকক্ষণ বাদে খুলেছি, বেশ চুলকাচ্ছে। চুলের ভেতরটা এত গরমে ঘাম হয় না, চুলকায়। পেছনে দেখছো মন বাজার থেকে এসে জামা কাপড় ছাড়ছে, তারপরে ও চা খেতে বসবে। দেখো আমাদের চা খাওয়া হয়ে গেল। এবার আমি চলে এসেছি ভুপুকে রুটি খাওয়াতে। ও রুটি খাওয়াটা বেশ ভালো হ্যাবিট হয়ে গেছে। আগে ও খুব সকালবেলা কিচ্ছু খেতে চাইতো না, শুধুমাত্র পেডিগ্রি খেত। এখন পেডিগ্রি কিছুদিন পাওয়া যায়নি বলে আমি জোর করে রুটি খাই দিয়েছিলাম, সেই থেকে হ্যাবিট হয়ে গেছে রুটি খাওয়া। এখন ভালোই ও রুটিটা খেয়ে নেয়। প্রথমে একটু ঝামেলা করে, তারপরে একটু খাইয়ে দিলে ও খেয়ে নেয়। দেখো কি সুন্দর বসে বসে রুটি খাচ্ছি। পাতলা করলে পেঁয়াজ কম দিতে হয়। পেঁয়াজের একটাই কাজ, পেঁয়াজ ঝোলকে এবার চলে আসলাম সেই রান্নাঘরে, নিত্যদিনের যে কাজ, রোজের যে কাজ, সে কাজ করতে। দুধ জাল বসিয়ে দিলাম, মনকে দেব দুধ আর ওটস।
দুধ জল বসিয়ে দিলাম। এবার কৌটোগুলো মুছে নিচ্ছি একটু হালকা করে। পরপর এবার কাজ চলবে, সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো। তোমরাও জানিও, তোমরা কি এই সকালে উঠে এইভাবেই তোমাদের মর্নিং শুরু হয়? তোমরা যারা ভিডিও দেখো। নুন বাজার থেকে চলে এসছে, সব নিয়ে এসে কলপারে রেখেছি। বাজারের ব্যাগটা ধুয়ে ফেলছি। আমি রোজের বাজারের ব্যাগ রোজ ধুয়ে ফেলছি। এবার আমি একে একে সব ধুয়ে নেব, বাসনগুলো মেজে। তারপরে আমি সবজিগুলো ধুয়ে নেব। তারপরে আজকে যেহেতু সানডে একটু চিকেন এনেছে, তারপরে চিকেনটা ধোবো। চলে এসছে আমাদের বাড়ির সব থেকে বড়ো গার্জিয়ান, আমাদের ড্যাডি। এসে জিজ্ঞাসা করছে এখনও 12টা বেজেছে কিনা। তাই আমি বোঝাচ্ছি যে 12টা এখনও বাজেনি। আসলে 12টা বাজলে ড্যাডি ওপরে স্নান করতে যাবে, আর ড্যাডির ওষুধ খাবার সময় আছে, তাই টাইম জিজ্ঞাসা করছে। ড্যাডি একটু টাইম নিয়ে গন্ডগোল হয়, তাই জন্য ড্যাডি আমাদের কাছ থেকে বকাও খায়। আর এই যে ভালো করে চেঁচিয়ে বুঝিয়ে দিয়েছি, বলেছি গিয়ে শুতে 12টার সময় রেখে দেবো। এবার মাংসটা ধুয়ে নেব। এবার লোমগুলো দেখে নিচ্ছি লোম আছে নাকি। এবার একটু আটা দিয়ে আমি মাংস ধুই। আটা দিয়ে একটু মাংস ধুলে মাংসটা একদম পরিষ্কার ফ্রেশ হয়ে যায়। যে ফ্যাটগুলো লেগে থাকে সেগুলো আর থাকে না, খুব সুবিধা হয়। মাংস দিয়ে একটুখানি চটকে নিয়ে মাংসটা, আটা দিয়ে মাংসটা পুরো একটু চটকে নিয়ে তারপরে আমি জলের তলায় দিয়ে ভালো করে ধুয়ে নিই। ধুয়ে তারপরে আমি ম্যারিনেশন করে রেখে দেবো। ভাতের হাঁড়ি ধোয়ার কাপড় আর হাটপাটে রুটি রাখার যে রুমালটা আছে, সেই দুটো একটু ভিম লিকুইডে ভিজিয়ে রেখেছিলাম। এবার ওটা পরিষ্কার করে ধুয়ে নেব, কেচে নিচ্ছি। ওটা আমি একদিন দুদিন বাদেই কেচে নিই, না ভীষণ নোংরা হয়ে যায়। কেচে নিচ্ছি। তখন লিখবো আই লাভ ইউ মাই হাজবেন্ড, বলো জি। আমি অসুরের মাতা। আমি অসুরের মাতা সিন্দেগি।
হ্যাঁ হ্যাঁ হি হি করে ভাতটা বসিয়ে দিলাম, করতে করতে ভাত বসানো হয়ে গেল। এখন আমি বানাবো আজকে একদম কষা, একদম মানে কষা হবে না, পাতলা চিকেনের ঝোল বানাবো, একদম পাতলা, বেশি মশলা ছাড়া। রসুন দিচ্ছি পরিমাণ মতো, এইটা সরি এটা আদা দিচ্ছি, আদা দিলাম পরিমাণ মতো, দিচ্ছি রসুন বাটা, জিরের গুঁড়ো, আর একটু ধনের গুঁড়ো, আর দিচ্ছি আমি শুকনো লঙ্কার গুঁড়ো দেবো না, দেবো একটুখানি কাশ্মীরি মির্চ, শুধু রংটার জন্য। দেবো টক দই, একদম 2 চামচ দেবো, বেশি দেবো না। কাঁচা লঙ্কা দেবো, কাঁচা লঙ্কাটা দাও তো ওখান থেকে। এখন 2টো কাঁচা লঙ্কা দিলাম, আবার রান্নার সময় আমি কাঁচা লঙ্কা আর টমেটো দেব। এবার এটাকে ভালো করে মাখিয়ে আমি রেখে দেব। একদম ভাত হবে, তারপরে আমি এই রান্নাটা বসাবো। এখন 1 ঘন্টা 45 মিনিট আমি এইভাবে এটাকে মাখিয়ে রেখে দেব। তোমার সাইকেল হলে নিয়ে যাও। পাশে বুতুর মাংসটা বসিয়ে দিলাম। কি সাপোস ওদের ওখানে রেখেছে। গুড মর্নিং, তোমরা সকলে কেমন আছো? আজকে রবিবার, আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, সেফ আছো, আমরাও ভালো আছি। এখন চলে এসেছি তরকারি কাটতে, সব কাজ মোটামুটি শেষ, এখন রান্নাটুকুই বাকি আছে। আর ওপরে রিমঝিম ঘুমাচ্ছে, রিমঝিম উঠলে ওপরের ঘর পরিষ্কার করতে যাব। চলো তরকারিটা কেটে নিই। মা ওখানে কাঁঠালের বীজ ছাড়াচ্ছে। হ্যাঁ, নাও গুড মর্নিং করো।
গুড মর্নিং। আমি এখন কাঁঠালের বীজ ছাড়াচ্ছি। কাঁঠাল কিন্তু খুব উপকার, কাঁঠালের বীজ। এটাতে প্রচণ্ড শর্করা, ফাইবার সব আছে। ভাজা খেতেও খুব ভালো লাগে, বাচ্চারাও ভালোবাসে। ঠিক আছে। মাংসটা প্রেশার কুকারেই করব একবারে। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু দারচিনি, লবঙ্গ আর এলাচগুলোকে একটু ফাটিয়ে দিয়েছি। এটা থেকে সুন্দর গন্ধ বেরোলে আলুগুলো ভেজে নিয়েছি। এটা থেকে সুন্দর গন্ধ বেরোলে এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিলাম এই জন্য যে পাতলা ঝোল করতে গেলে পেঁয়াজটা কুচি দিতে হবে আর অল্প পরিমাণে পেঁয়াজ দিতে হবে। কষা করতে গেলে আমরা পেঁয়াজটাকে বেটে দিই আর পেঁয়াজের পরিমাণটাও বেশি দিই। এখানটা ধরো তো মনে এরকম করে দেখো আমি কীভাবে ধরেছি, ঠিক এই স্পটে ধরবো, এরকম ধরে এইরকম ধরবো, হাত যেন না নড়ে। পেঁয়াজটাকে অল্প ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটাকে আমি অল্প ভাজা ভাজা করে নিয়ে তারপর এর মধ্যে মাংসটা দেবো। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মাংসটা দিয়ে মাংসর মধ্যে আমার যেহেতু সব মশলা দেওয়া আছে, আমি আলাদা করে কোনো মশলা দেবো না। শুধু আমি একটু টমেটো হাত দিয়েই পেস্ট করে দিয়ে দেবো। দিয়ে দেবো হলুদ, নুনটা আমি একদম পরে দেব, কারণ নুন দিলে যেহেতু চিকেন তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, নুন দিলে সব মাংসগুলো আলাদা আলাদা করে ছেড়ে যাবে। তাই জন্য আমি নুনটা একদম যখন জল দেব তখন নুনটা দিয়ে প্রেসার কুকারের মুখ আটকে দেবো। এবার দিয়ে দিচ্ছি একদম চেরা কাঁচা লঙ্কা 3খানা, টমেটোটাকে চটকে দিয়ে দিলাম। দেখো টমেটোটাকে চটকে দিয়ে দিয়েছি এইভাবে। আলুগুলো দিয়ে দেবো।
ভেজে রেখেছি আলুগুলো আগে থেকে, আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার এর মধ্যে জল দিয়ে নুন দিয়ে প্রেসার কুকারের মুখ বন্ধ করে দেব। একটা সিটি পড়লে গ্যাস বন্ধ করে দেব। তারপরে ওটা ভেপারে থাকবে, খুলে গরম মশলা দিয়ে আবার ঢেকে বন্ধ করে দিয়ে খাবার সময় একবারে খুলব। একদম রাত্রিবেলায় সব কাজ সেরে চুল আঁচড়াতে আঁচড়াতে হাজির হয়ে গেছে তোমাদের 5 ফোড়নের নিবেদিতা। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করবে। আর যারা আমার ভিডিওটি নতুন দেখছো তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দেবে। তাহলেই আমি যেই ভিডিও দেব অমনি তোমাদের কাছে চলে যাবে। তাহলে আজকের বকবক এইটুকুই। টাটা, গুড নাইট। 5 ফোড়ন চ্যানেলের পক্ষ থেকে আমি নিবেদিতা তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। তোমরা তোমাদের মূল্যবান সময় থেকে সময় বার করে আমার ভিডিওগুলো দেখছো, আমায় সাপোর্ট করছো, লাইক করছো। প্লিজ এভাবেই তোমরা আমায় সাপোর্ট করো আর সাবস্ক্রাইব করো।